হ্যালো এভরিওয়ান, অন্য দিনের মতো আজকেও একটা আনবক্সিং নিয়ে চলেছি। তো কিসের আনবক্সিং দেখতে হলে ফুল ভিডিওটা দেখতে হবে। বাই দ্য ওয়ে, আমি নন্দিনী ব্যানার্জি আর তোমরা দেখছো নন্দিনী ব্যানার্জি ইউটিউব চ্যানেল। তো ভিডিওটাকে লেন্দি না করে চলো দেখে নিই আজকে আমার কি অর্ডার এলো এবং কোথা থেকে এলো এবং সেটার আনবক্সিং করি। ও চলো, আমার চলে এসেছে। আমার সিওডি অপশন ছিল। তো আমি কি অর্ডার করেছি আর কোথা থেকে অর্ডার করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো ফার্স্টে চলো আনবক্সিংটা করে নিই। তো এটা আমি মিশো থেকে অর্ডার করেছি, ঠিক আছে। তো মিশো নিয়ে সবার কোয়ারিজ ছিল বা থাকে সবার, যে মিশোতে অরিজিনাল প্রোডাক্ট আসে কি না। তো সেটা দেখার জন্য আমি অর্ডার করেছিলাম। আমি একটা সোয়েটার অর্ডার করেছি, ঠিক আছে। দেখো তোমরা যদি দেখতে পাও, আমি একটু কাছে নেওয়ার চেষ্টা করছি। তোমার সোয়েটারটার প্রাইস পড়েছে হলো 467। তো এবার আমি সোয়েটারটা বার করি, আমিও দেখি যে কতটা কি ঠিকঠাক প্রোডাক্ট এসেছে কি আসেনি। তো এটা হলো আমার সোয়েটারটা। আমি বলে দিই, আমি ডাবল এক্সেল সাইজ কিন্তু অর্ডার দিয়েছিলাম, ঠিক আছে। তো প্যাকেজিং এসছে। অবশ্যই তোমরা কিন্তু যারা মিশো থেকে অর্ডার করো তারা কেমন প্রোডাক্ট পাও তারা কিন্তু অবশ্যই আমার ভিডিওর কমেন্টসে কিন্তু জানিও। তো এটা হলো সোয়েটারটা। এবার সোয়েটারটা দেখো তোমরা, তো কেমন লাগছে আমার সোয়েটারটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আর আমি সোয়েটারটা পরে নিয়েছি। তো আমার সোয়েটারটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও, আমাকে পরে কেমন লাগছে সেটাও অবশ্যই জানিও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটাকে একটা লাইক করতে ভুলো না, আর শেয়ার করে দিও অবশ্যই যারা মিশো থেকে জিনিস কিনতে চায় তাদের জন্যে। প্লাস যারা ভাবে হয়তো মিশো থেকে যে জিনিস ভালো আসবে কি আসবে না, বা আমার মতো যারা ভাবতো তাদের জন্য হেল্প হবে। তো প্লিজ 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 ভিডিওটাকে শেয়ার করে দিও। আর তোমাদের লাইক আমার কাছে কিন্তু অনেক বেশি মূল্যবানের।